এগুলো হচ্ছে মানে ছোট ছোট বেলে মাছ। বাবা খুব চোদ্দ মাছ খাওয়া গেছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইটিং শো চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে কি নিয়ে এসেছি বলো তো? আজকে ফিশ। আজকে আছে একটা মানে দুটো আমার একটা ওরা একটা দুটো বিগ সাইজের তেলাপিয়া মাছ। তো এগুলো কেটে কেটে নেওয়া হয়েছে আর রান্নাটা করেছে আজকে সেই আমার ফেভারিট জিনিস দিয়ে। তো কি দিয়ে বলো তো? আলু আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। যে মাছ দুটো এখানে সাজিয়ে নিয়েছি আমরা প্লেটে, আর এখানে আছে আলু আর মানে ওই মাছের তরকারি। আর এই যে কত বড় একটা থালাতে আমরা ভাত নিয়ে নিয়েছি, দেখেছো? পুরো থালা ভর্তি। আর এর উপরে আছে লাউ দিয়ে আর বেলে মাছ। এতে আরেকটা আইটেমও আছে, আরেকটা মাছ আছে বেলে মাছ দিয়ে আর লাউ দিয়ে ঘন্ট করেছি। আর সাথে নিয়ে নিয়েছি 1 গ্লাস করে জল। তো বন্ধুরা, এখন আমরা কি করব? ভিডিওটা শুরু করে দেব। আর ভিডিও শুরু করার আগে কি করতে হবে? কাউন্টিং করতে হবে। আর পানিশমেন্টের কথা ওহো, দেখেছি বন্ধুরা, আমরা সত্যি ভুলে যাই। ফানি পানিশমেন্ট আছে আজকের। পানিশমেন্টটা ফানি। তো ফানি পানিশমেন্টটা কে পায় তাহলে দেখতে হলে তোমাদের কি করতে হবে? স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আমরা শুরু করি, তোমরা দেখতে থাকো আমরা কে জিতি আর কে হারি আর পানিশমেন্টটা কে পায়। তো চলো চটজলদি আমরা ভিডিওটা শুরু করে দিই। 1 2 3 স্টার্ট। এই হবো লাউ ঘন্ট দিয়ে। বাবা আগেই খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো, এগুলো হচ্ছে মানে ছোট ছোট বেলে মাছ। দেখি বলতো বেলা মাছ তো অনেক বকা দিচ্ছে বলে। তোমাদের বলেছিলাম আমার ফুলকপি যেভাবে রান্না করো সেভাবে খুব ভালো লাগে। দারুণ।
বাবা মাছ খাওয়া হলো? বাবা খুব চলছে মাছ খাওয়া গেছে। কাটা থাকলে তাড়াতাড়ি খাওয়া যায় না। আমি জানতাম এটাই হবে, কেননা আমি যতই আগে খাই এই ইটিং সব ভিডিও করতে গেলে আমি ঠিক হেরে যাই। দেখো ওখানে সব ফেলেছে, পরে ডেলে দেখাবো। মাছের মাথা খেতে অনেক টাইম লাগে। কোথায় তোর টাইম লাগলো? কি করে খেয়ে নিল? ভাত দিয়ে আর মাছ দিয়ে খেয়েছি যাতে মাছটা ফুরিয়ে যায়। চালাক কি দেখেছো বন্ধুরা? জল গেছিল আগে ফুরিয়ে, ভাত গেছিল আগে ফুরিয়ে,
আমি তো ওই জন্যই বাদ দিয়ে মাছ দিই, বাদ দিয়ে মাছ দিয়ে খেয়েছি। মাছটাও যাতে ফুরিয়ে যায়, ভাতটাও যাতে ফুরিয়ে যায়। ভাত খেতে আমার জন্য ভালো। কাটা, শুধু কাটা, শুধু কাটা। এই যে ও আবার দেখবে এর মধ্যে কিছু আছে খেয়ে দেখ। কাটা কাটা কাটা। তাই না বন্ধু? আমি তো যেগুলো চিবিয়ে খেয়েছি সেগুলো ফেলে দিয়েছে। আমি এই কাটাগুলো চিবিয়ে খাবো কেন? তো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে ফিরে আসি। তো বন্ধুরা আমরা সেই ফানি পানিশমেন্টটা নিয়ে চলে এসেছি। সেই ফানি পানিশমেন্টটা কি বলো তো? আমরা দুজনে ডিসাইড করেছিলাম কুকুরের ডাক। যে ফানি পানি কুকুরের ডাকটা ডাকতে হবে ওকে। আমি পারি না। এর আগের দিনও আমাকে পানিশমেন্ট দিয়েছে। এবার ভাবছিলাম আমি মনে মনে ওকে তো দেবই, কি করে আগে খেয়ে নেয়। আমি তো আগে ভাতগুলো খেয়ে নিলাম, তোমরা তো দেখলাম। মাছ খেতে যাবো, দেরি হয়ে গেল। কি করব, দেখি পারি নাকি, চেষ্টা করি। পানিশমেন্ট যেহেতু পেয়েছি নিতে তো হবে। তো চলো পানিশমেন্টটা দেখো আমি পারি কিনা। কিভাবে ডাকি একটু দেখা। কেন আমি দেখাবো কেন? পারি না তো। ঘেউ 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 এরকম করে ডাকে বন্ধুরা, পারি না আমি। তবে এই মানে কুকুরের ডাক না, আমার ভাই আর ওর ভাই দুজনে মানে হেভি, পুরো কুকুর যেরকম করে ডাকে সেরকম করেই ডাকতে পারে জানো বন্ধুরা। তো বন্ধুরা আমার কুকুরের ডাকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।